वेलकम स्टूडेंट ऑन माय ऑनलाइन क्लास। आज के तुम्हारे दशम श्रेणी अंक पढ़ाबो। दशम श्रेणी लम्बवृत्ताक चंग आगे वीडियो पढ़िए। आज के चलो वेरिएशन अर्थात भेद नहीं आलोचना कर। भेदे इंगरेजी खूब इंटरेस्टिंग। भेदे इंगरेजी थे अनेक किस जानते पे जा रखम वेरिएशन। तो भेदे इंगरेजी तो वेरिएशन मान कि परिवर्तन के बोझाई कार संगे कार परिवर्तन ना तुम्हें एक उदाहरण दिए बोली। तुम्हारा गैस चैप्टर पढ़े भौत विज्ञान गैस सूत्र छो ना तो गैस सूत्रता बोलो ना धर तुम्हें एक सिलिंडारे मध्य गैस दिए जी तापम्रा बाढ़ा कि गैस आयतन चाप्ट स्थिर रेखे जी तापम्रा बाढ़ा आयतन बढ़ते थके तापम्रा कमे दी आयतन कमते थके चार्ल्स सूत्र तैतो चार्ल्स सूत्र से क्यी दोटो चल राशि एक हे आयतन और एक तापम्रा। तापम्रार संगे आयतन क्यों परिवर्तन है तापम्रा बढ़ले आयतन बढ़े तापम्रा कमले आयतन कमे मैं एक जदि बृद्धि पाए तो एक बृद्धि पा एक जदि ह्रास पाए तो एक ह्रास पा ये दोटो चलराशिर मध्य सम्पर्क पड़े दोटो चलराशिर मध्य सम्पर्क पड़ा होता एटा कि बोलते वेरिएशन एकटार संगे एक क्यों परिवर्तन है सेटाई हमें वेरिएशन भेद। एखे धरो आयतन के भि बोली उष्णता के टी बोली तेल उष्णतार संगे आयतने की सम्पर्क भि प्रोपोर्शनल टू टी है इटा के सरल सम्पर्क मैं एक जीतु बढ़े एक कम से रखम नए एक बढ़ले बढ़े एक कमले कम से भेदे सरल सम्पर्क। आज सरल सम्पर्क नहीं आलोचना करब और एक सम्पर्क है व्यस्त सम्पर्क एक सम्पर्क है जटिल सम्पर्क वगलो तो जा आज के शुद्ध भेदे सरल सम्पर्क नहीं आलोचना करब। तरह तुम्हारा एक जिन शिखब हमें तुम्हारा जियोग्राफी सब मैप पॉइंटिंग शिखे ग्राफे मैपे स्केलिंग शिखे तुम्हारा जो पॉलिटिकल मैपगलो देखी एक जगह के एक जगह दूरत के कि सठिक भाव देखाते मैपे हाँ कम अनेक कम कर देखाते हैं जमन तुम्हें एक उदाहरण बोले कलकाता डानकुन दूरत सपोज धर 10 किलोमीटर तो तुम मैपे से 10 किलोमीटर के देखा दे मैप तो तुम एक खाता पतार मध्य आँखते पर सेटा कि 10 किलोमीटर देखाते तुम्हें तुम्हें 1 सेंटीमिटार मध्य देखाले से 1 सेंटीमिटार कतटा के रिप्रेजेंट कर 1 सेंटीमिटार 10 किलोमीटार के रिप्रेजेंट कर 10 किलोमीटार अर्थात 10 लाख सेंटीमिटार के तेल ओरकम ही एक अंक आज के पढ़ चलो तुम्हें ग्रामे रास्तार एक बैध उदाहरण दिए आज ग्रामे रास्ता तुम मानचित्र देखाते चाहो ग्राम रास्ता क्योंकि एक्चुअलि तो देखाते पर ना तो अनेक किलोमीटर बेसि किलोमीटर दूरत के तुम यहाँ पर क्यों देखा 5 किलोमीटार 1 किलोमीटार डिस्टेंस के तक हमें क्यों करब ना मानचित्रे से एक छोटो दैर्घ्य व छोटो माप के लिए पड़े थी से स्केलिंग बोले आज के चलो स्केलिंग एक अंक शिखे फिर इस खाता से देखिए अंक पढ़ अच्छा देखो तुम्हारा एक अंक हमें बोर अंकटाई कर बोर कर दिए आज से डाटा के एक स्टाडी कर कि कर ग्रामे रास्तार दैर्घ्य 1 सेंटीमिटारे ये सत्य सत्य डिस्टेंस कत ना 80,000 8 लाख सेंटीमिटार 24 लाख सेंटीमिटार 40 लाख सेंटीमिटार यकम डिस्टेंस एगल के तो मैपे देखाते पर ना मैपे कि मैपे खाता मैपे तो मैं खतार पताए करब से पताा तो छोटो तो करब बोल तो जेटा 8 लाख सेंटीमिटार दूरत अर्थात 8 किलोमीटार दूरत से मैपे तो हमें कि देख 1 सेंटीमिटार मत देख मैं 8 लाख मैं 8 लाख तो देखा मैं ये 1 सेंटीमिटार जो दूरत ये 1 सेंटीमिटार दूरत कतटा दूरत के रिप्रेजेंट कर वास्तव में 8 लाख सेंटीमिटार 1 सेंटीमिटार 8 लाख सेंटीमिटार के रिप्रेजेंट कर 8 लाख सेंटीमिटार मैं 8 किलोमीटार सरकम 3 सेंटीमिटार जो है दूरत 3 सेंटीमिटार 1, 2, 3 सेंटीमिटार दूरत है तो 3 सेंटीमिटार कि रिप्रेजेंट कर ना 24 लाख किलोमीटार सरकम 5 सेंटीमिटार जी दूरत है मैपे मैपे जी 5 सेंटीमिटार दूरत है से 5 सेंटीमिटार दूरत कतटा दूरत के वास्तव दूरत कतटा के रिप्रेजेंट कर ना 5 सेंटीमिटार दूरत रिप्रेजेंट कर 40 लाख सेंटीमिटार दूरत अर्थात 4 किलोमीटार दूरत के रिप्रेजेंट कर ठीक है। अच्छा हमें ग्रामे रास्ता एक्स बोले एक चल राशि ग्रामे रास्ता एक्स और मानचित्रे रास्तार दैर्घ्यटा के बोले वाई अच्छा एक्स बाई वाई को एक्स बाई वाई एक्सटा कि ग्रामे रास्तार दैर्घ्य और वाईटा कि ना मानचित्रे मानचित्रे रास्तार दैर्घ्य के रिप्रेजेंट कर अच्छा एक्स बाई वाई कर ले पा एक्स बाई वाई कर ले देखो वन बाई
8 লাখ প্রথমটার জন্য, প্রথমটার জন্য এক্স কত, 1, ওয়াইটা হচ্ছে 8 লাখ, তাই তো? তাহলে 1/8 লাখ, 1/8 লাখ, ঠিক আছে? আচ্ছা পরের ডাটাটার জন্য কত, এক্স বাই ওয়াইটা 3/24000000, ঠিক আছে? এবার এটাকে যদি কাটাকাটি করো, এটাকে যদি কাটাকাটি করা হয় তাহলে 1/8 লাখই হয়ে যাচ্ছে, 3, ঠিক আছে? আচ্ছা পরেরটার ক্ষেত্রে, পরেরটার ক্ষেত্রে এক্স বাই ওয়াই করে দেখো, পরেরটার ক্ষেত্রে এক্স বাই ওয়াই করলে কত হয়, 5/40 লাখ, 4, 5, আচ্ছা 1/8, 1, 2, 3, 4, 5, 8 লাখ, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে এক্স বাই ওয়াই এর অনুপাতটা কি হচ্ছে, সেম হয়ে যাচ্ছে না, 1/8 লাখ করে হয়ে যাচ্ছে না? তার মানে কি এক্স বাই ওয়াই এর অনুপাতটা কি হয়ে যাচ্ছে, একটা ধ্রুবক রাশি। সে ধ্রুবক রাশিটা কেমন, অশূন্য ধ্রুবক। তাহলে সেখান থেকে আমি কি লিখতে পারি, এক্স ইকুয়াল টু কে ইন্টু ওয়াই, কোনাকোনে গুণ করলে ওয়াইটাকে এদিকে গুণ করে দিলে এক্স ইকুয়াল টু কে ইন্টু ওয়াই পেয়ে গেলাম। তাহলে এক্স প্রপোর্শনাল টু কি হয়ে যাবে, এক্স প্রপোর্শনাল টু ওয়াই হয়ে যাচ্ছে না? তার মানে কি ওয়াই এর মান বাড়লে এক্স এর মান বাড়বে, ওয়াই এর মান কমলে এক্স এর মানও কমবে, অর্থাৎ মানচিত্রে দূরত্বটা কমলে বাস্তব ক্ষেত্রে গ্রামের রাস্তার দৈর্ঘ্যের দূরত্ব কমবে, মানচিত্রে দূরত্বটা বাড়ালে গ্রামের রাস্তার দৈর্ঘ্যটা বাড়বে। তাহলে এই সম্পর্কটাকে বলা হয় সরল সম্পর্ক, কেননা একটা বাড়লে একটা বাড়ছে, একটা কমলে আরেকটা কমছে। আমি আরেকবার বলি, ওয়াইটা কী ছিল, মানচিত্রের রাস্তার দৈর্ঘ্য, তো মানচিত্রের রাস্তার দৈর্ঘ্য যদি 3 থেকে 5 হয় তাহলে এক্সটা কি, এক্সটা কত থেকে কত পরিবর্তন হবে, ওয়াইট এক্সটা, ওয়াইটা যদি 3 থেকে 5 হয় এক্সটা 24,000 কিলোমিটার থেকে, এই স্যার 24 লাখ কিলোমিটার থেকে, 24 লাখ সেন্টিমিটার থেকে 40 লাখ সেন্টিমিটার হয়ে যাবে। মানে কি ওয়াইটা যখনই বাড়ছে এক্সটা তখনও বাড়ছে, ওয়াইটা বাড়ার সঙ্গে সঙ্গে এক্সটা বাড়ছে। ওয়াইটা যদি কমে যায় অর্থাৎ 7 থেকে 5 হয়ে যায় তাহলে এক্সটা কী হবে, 56 লাখ সেন্টিমিটার থেকে 40 লাখ সেন্টিমিটার হয়ে যাবে। তাহলে এই সম্পর্ক, একটা বাড়লে একটা বাড়া, একটা কমলে আরেকটা কমা যদি হয় তাহলে সেটাকে বলবো সরল সম্পর্ক। সেটা আমি দেখো দেখিয়ে দিলাম, দুটো চলরাশি এক্সটা ওয়াই, ওয়াইয়ের সঙ্গে সঙ্গে এক্সটা পরিবর্তন হয়, এক্সের মানের পরিবর্তন হয়, ওয়াইটা বাড়লে এক্স বাড়বে, ওয়াইটা কমলে এক্স কমবে। আচ্ছা চলো আর একটা অঙ্ক করি, আমরা সবাই বর্গক্ষেত্র জানি, বর্গক্ষেত্র জানি, বর্গক্ষেত্র কীরকম দেখতে হয়, তার 4টে বাহুর দৈর্ঘ্য সমান হয়, 4টে বাহুর দৈর্ঘ্য সমান হয়। আচ্ছা প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি এ এ করে হয় তাহলে ক্ষেত্রফল কত হবে, ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার অর্থাৎ বাহুর দৈর্ঘ্যের বর্গ, বর্গ একক, বর্গ সেন্টিমিটারই হোক, বর্গ মিলিমিটারই হোক, বর্গ কি বল ডেসিমিটারই হোক, যে একক থাকবে সেই বর্গ এককে লিখব। আচ্ছা আমি দেখো এখানে একটা ডাটা দিয়েছি, একটা বর্গক্ষেত্র আছে যার বাহুর দৈর্ঘ্য হচ্ছে, আচ্ছা বাহুর দৈর্ঘ্যগুলোকে এক্স সেন্টিমিটার প্রকাশ করছি আর ক্ষেত্রফলগুলোকে ওয়াই সেন্টিমিটার স্কোয়ারেতে প্রকাশ করব, ক্ষেত্রফল তো তাই বর্গ সেন্টিমিটার। একটা একটা বর্গক্ষেত্র তার এটা কত, বাহুটা কত, 2, তাহলে তার ক্ষেত্রফল কত হবে, ক্ষেত্রফল, ক্ষেত্রফল হবে 2×2 সমান কত, 4, তাই তো? বর্গ ক্ষেত্রফলটা কত হবে, ক্ষেত্রফলটা হবে বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার, তাহলে 2×2 = 4। আচ্ছা যে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা 3 একক, তার মানে এ সমান 3, এ সমান 3, তাই তো? তাহলে তার ক্ষেত্রফলটা কত হবে, তার ক্ষেত্রফলটা হবে 3² মানে 9 বর্গ একক, 9 বর্গ একক। আচ্ছা যে বাহু, যে বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য 4, মানে এ সমান 4, এ সমান 4, তার ক্ষেত্রফলটা কত হয়ে যাচ্ছে, 4² মানে 4×4=16, ঠিক আছে? এবার দেখো এক্স বাই ওয়াই করো। আচ্ছা তাহলে বাহুগুলো হচ্ছে এক্স আর ক্ষেত্রফলগুলো হচ্ছে ওয়াই, তাহলে ওয়াই বাই এক্স করতে পারি অথবা এক্স বাই ওয়াই করতে পারি। আমি ওয়াই বাই এক্স করলাম, এটার ক্ষেত্রে ওয়াই বাই এক্স সমান কত হচ্ছে, ওয়াই বাই এক্স সমান প্রথমটার ক্ষেত্রে কত, এক্স মানে হচ্ছে বাহুর দৈর্ঘ্য, প্রথমটার ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য 2 আর ক্ষেত্রফল কত, 4, অনুপাত করলে কত হয়ে যাচ্ছে, 2। আচ্ছা দ্বিতীয়টার ক্ষেত্রে, দ্বিতীয়টার ক্ষেত্রে
বলো কত করব, ওয়াই বাই এক্স, ওয়াই বাই এক্সটা কত হয়ে যাচ্ছে, ওয়াইটা হয়ে যাচ্ছে, ওয়াইটা হচ্ছে 9, এক্সটা হচ্ছে 3, ঠিক আছে। আচ্ছা তার পরেরটার ক্ষেত্রে কত হচ্ছে, 9/3 করলে কত, 3 3 = 9, তার মানে 3, তার পরেরটার ক্ষেত্রে ওয়াই বাই এক্স করে, তার পরেরটার ক্ষেত্রে ওয়াই কত আর এক্স কত, ওয়াইটা হচ্ছে 16, এক্সটা হচ্ছে 4, আর কেটে গেলে কত, 4 4 = 16। তাহলে এখানে একটা কথা বলো তো, ওয়াই বাই এক্সের অনুপাতটা কি ধ্রুবক থাকছে, একবার 2 হচ্ছে, একবার 3 হচ্ছে, একবার 4 হচ্ছে, হচ্ছে তো, পরিবর্তন একই থাকছে না, অনুপাতটা ধ্রুবক থাকছে না। আচ্ছা আরেকটা অন্যভাবে করি, ওয়াই বাই এক্স স্কোয়ার করে, ওয়াই বাই এক্স স্কোয়ার, ওয়াই বাই এক্স স্কোয়ার প্রথমটার ক্ষেত্রে ওয়াই কত, 4, এক্স কত, 2, তার এক্স স্কোয়ার মানে 4ই হয়ে যাচ্ছে, তাহলে 1 হয়ে গেল। দ্বিতীয়টার ক্ষেত্রে, দ্বিতীয়টার ক্ষেত্রে ওয়াইটা কত, ওয়াই বাই এক্স স্কোয়ার করব, ওয়াইটা কত বলো, ওয়াইটা হচ্ছে 9, এক্সটা কত, 3, তোমাকে 9/3 স্কোয়ার, তাহলে কত হচ্ছে, 9/9 মানে 1 হয়ে গেল। আর শেষেরটার ক্ষেত্রে কী হচ্ছে, ওয়াই বাই এক্স স্কোয়ার করলে, ওয়াই বাই এক্স স্কোয়ার করলে কত হয়ে যাচ্ছে, ওয়াই বাই এক্স স্কোয়ার, ওয়াইটা কত, 16, 16/4 স্কোয়ার মানে 16, তাহলে কেটে কেটে কত হয়ে গেল, 1 হয়ে গেল। আচ্ছা এক্ষেত্রে দেখো খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো, ওয়াইটা ওয়াই বাই এক্স স্কোয়ার অনুপাতটা কি, প্রথম ক্ষেত্রে 1, দ্বিতীয় ক্ষেত্রে 1, তৃতীয় ক্ষেত্রে 1, বাকিগুলো যদি করতাম তাতেও 1 হয়ে যেত, তাহলে ওয়াই বাই এক্স স্কোয়ারের অনুপাতটা কি হয়ে গেল, তাহলে ওয়াই বাই এক্স স্কোয়ারের অনুপাতটা কি হয়ে গেল, ধ্রুবক হয়ে গেল, ধ্রুবক হচ্ছে অশূন্য ধ্রুবক, এটা কিন্তু অশূন্য ধ্রুবক, ওয়াইটা তাহলে কি হয়ে যাবে, কে ইন্টু এক্স স্কোয়ার, অতএব ওয়াইটা এক্স স্কোয়ারের সঙ্গে সরল সম্পর্কে আছে, ওয়াইটা এক্স স্কোয়ারের সঙ্গে সরল সম্পর্কে আছে, এক্স এর মান বাড়লে ওয়াই বাড়বে, ওয়াই এক্স এর মান কমলে ওয়াই কমবে, কিন্তু এক্স এর সঙ্গে এক্স স্কোয়ারের বর্গের সঙ্গে ওয়াইটা সরল সম্পর্কে আছে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে কিন্তু ওয়াইটা এক্স এর সঙ্গে সরল সম্পর্কে নেই, কি আছে, ওয়াই বাই এক্স স্কোয়ারের অনুপাতটা সরল সম্পর্কে রয়েছে, ঠিক আছে। আর কতগুলো অঙ্ক করি চলো, আচ্ছা চলো আর একটা অঙ্ক করি, এখানে দুটো চলরাশি লিখেছি আমি, দেখো এক্স আর জেড, এক্স এর সঙ্গে জেডের পরিবর্তনটা দেখবো, এক্সের সঙ্গে জেডটা কী কী সম্পর্কে রয়েছে, সরল সম্পর্কে না ব্যস্ত সম্পর্কে, এক্সের সঙ্গে জেডটা সরল সম্পর্কে আছে না ব্যস্ত সম্পর্কে আছে। আচ্ছা আমি এক্স বাই জেড করে করে দেখবো, অথবা জেড বাই এক্স করে করেও দেখতে পারো, জেড বাই এক্স করি, জেড বাই এক্স, জেড বাই এক্স করলে কত হচ্ছে, 35/10, প্রথমটার ক্ষেত্রে করি, কয়েকটা ডাটা চেক করবো আমি, 35/10, তাহলে কত, 5 দিয়ে কাটাকাটি যাবে, 2 5 7 35, কত হয়ে গেল, 7/2, তার পরেরটার ক্ষেত্রে, পরেরটার ক্ষেত্রে দ্বিতীয় ডাটাটার ক্ষেত্রে, দ্বিতীয় ডাটাটার ক্ষেত্রে কী করবো, জেড বাই এক্স করো, তাহলে 70/20, 70/20 কাটাকাটি করো, আচ্ছা জিরোগুলো কেটে দিলাম, তাহলে 7/2 হচ্ছে। আচ্ছা পরে আরেকটা দেখি, তৃতীয়টা কত করবো, জেড বাই এক্স, জেডটা কত, 105, জেডটা 105, এক্সটা 30, তাহলে 105/30 কাটাকাটি করলে কত হবে, 5 দিয়ে কাটি, 5 6 30, 5 2 10, 5 1 5, আবার 3 দিয়ে কাটি, 3 2 6, 3 7 21, অর্থাৎ 7/2, বাকিগুলোর ক্ষেত্রে করলে একই আসবে। আচ্ছা এখানে জেড বাই এক্সের অনুপাতটা দেখো, এখানেও 7/2, এখানেও 7/2, এখানেও 7/2, প্রত্যেকটা ক্ষেত্রে একই আসবে, আমি তিনটে করে দেখালাম তোমাদেরকে, বাকিগুলো তোমরা চেক করে নিও। তাহলে জেডটা, জেড বাই এক্সটা কী হয়ে গেল, ধ্রুবক হয়ে গেল না অনুপাতটা, জেড বাই এক্স সমান 7/2, তাহলে জেডটা কী হয়ে যাচ্ছে, 7/2 × এক্স, তাহলে এক্সের সঙ্গে জেডের সম্পর্ক হয়ে গেল এটা। এবারে বলবো এটা কি সরল সম্পর্কে আছে না ব্যস্ত সম্পর্কে আছে, আচ্ছা বলো তো এক্সের মান বাড়লে জেডের মান কমবে না বাড়বে, এক্সের মান বাড়লে অবশ্যই জেডের মান বাড়বে, এক্সের মান বাড়লে অবশ্যই জেডের মান বাড়বে, তাই এক্স আর জেড পরস্পরের সঙ্গে সরল সম্পর্কে আছে, তাহলে সেটাকে কী লিখতে হবে, জেড প্রপোর্শনাল টু এক্স, এই একটা সমস্যা হয়ে সমাধান হয়ে গেল। আচ্ছা নেক্সট আরেকটা করবো, আরেকটা করবো দেখো, পি আর কিউ, পি আর কিউ দুটো চলরাশি করেছি আমি, কিন্তু এখানে তো দেখো পি কিউ,
পিকিউ এর অনুপাত করে করে দেখবো নাকি অন্যভাবে ভাববো? আচ্ছা, পিকিউ এর অনুপাতটা দুটো করে দেখায় তোমাদেরকে, দুটো কেন তিনটে করে দেখায়, পি বাই কিউ বা কিউ বাই পিও করতে পারে। আচ্ছা, কিউ বাই পি করে তাহলে সুবিধা হবে, কিউ বাই পি টি। আচ্ছা, কিউ বাই পি করে দেখি, ঠিক আছে। কিউটা কত, প্রথমটার ক্ষেত্রে 12/12, পিটা 2, 12/2 সমান 6। আচ্ছা, দ্বিতীয়টার ক্ষেত্রে করে দেখি কত করবো, কিউ বাই পি, কিউ বাই পি সমান 48, কিউটা 48 আর পিটা হচ্ছে 4, তাহলে কত, 4/48 12 হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপরটা করে দেখি তৃতীয়টা, কিউ বাই পি সমান 108/6, কত হচ্ছে, 2 3 6 2 3 6, 2 5 10, 2 4 8। আচ্ছা, 3 দিয়ে যাবে না। আচ্ছা, এরপর দেখে নিচ্ছি উপরে কাটিটা ঠিকঠাক করেছি কিনা, 6 তো, 2 3 6, 2 5 10, 2 4 8, ঠিকই করেছে, 54/3 হয়ে যাচ্ছে। আচ্ছা, 3 দিয়ে যাবে, 3 3, আর 3 3 24, 3 8 24 মানে 18 হচ্ছে, তাহলে পি বাই 18। এখানে কিউ বাই পি এর অনুপাত কত হলো, 6, এখানে কিউ বাই পি এর অনুপাত হলো কত, 12, এখানে কিউ বাই পি এর অনুপাত কত হলো, 18। তাহলে অনুপাতগুলোকে স্থির থাকছে, থাকছে না, অনুপাতগুলো স্থির থাকছে না, তাই তো। আচ্ছা, এটাকে অন্যভাবে যদি ভাবতে পারতাম কী করে করবো বলো তো, কিউ বাই পি স্কোয়ার করে দেখি, কিউ বাই পি স্কোয়ার করে দেখি। প্রথম ক্ষেত্রে কিউ কত, প্রথম ক্ষেত্রে কিউ কত বলো, 12, পি স্কোয়ার মানে কত, 2 × 2, তাই তো, তাহলে 2 × 4, 4 3 12, তাহলে 3 হলো। তারপরটার ক্ষেত্রে কিউ বাই পি স্কোয়ার করে, কিউ কত, 48, পি স্কোয়ার মানে 4 × 4, 4 4 4, 4 2 4 12 48, 4 3 12, তাহলে কত হয়ে যাচ্ছে, 3। তারপরটার ক্ষেত্রে দেখি কিউ বাই পি স্কোয়ার সমান হয়ে যাচ্ছে, কিউটা কত, 108, পি স্কোয়ারটা কত, 6 × 6। আচ্ছা, 6 দিয়ে কাটলে কত হয়, 18, আবার 6 দিয়ে কাটলে এটাকে, 6 3 18, তাহলে কত হয়ে গেল, 3। আচ্ছা, বাকিগুলো করলাম, বাকিগুলো তোমরা চেক করো। তাহলে এখানে দেখো কিউ বাই পি স্কোয়ার অনুপাতটা কত হয়ে যাচ্ছে, প্রথম ক্ষেত্রে 3, তারপরের ক্ষেত্রেও 3, তারপরের ক্ষেত্রেও 3, তার মানে কী বলতো, কিউ বাই পি স্কোয়ারের অনুপাতটা ধ্রুবক, কত সেটা অশূন্য ভেদ ধ্রুবক, যেটা 0 থেকে বড়, সেটা হচ্ছে 3, কিউ বাই পি স্কোয়ারটা। তাহলে কিউ সমান কী পেয়ে যাচ্ছে এখান থেকে, কিউ সমান 3 পি স্কোয়ার, অর্থাৎ কিউ প্রপোর্শনাল টু পি স্কোয়ার। তাহলে কিউটা পি এর সঙ্গে সরল ভেদে আছে, পি বাড়লে কিউ বাড়বে, মানে পি এর বর, সরি, পি এর বর্গের সঙ্গে সরল ভেদে আছে কিউ, পি বাড়লে কিউ বাড়বে, পি কমলে কিউ কমবে, কিন্তু পি এর বর্গের সরাসরি না, পি এর বর্গের সঙ্গে সরল সরল সম্পর্কে কে আছে, না কিউ, এটাকে বলবো কিউ, কি ভেদ, এটাকে বলবো সরল ভেদ। আজকে সরল ভেদ নিয়ে আলোচনা করলাম, তোমাদেরকে আমি কিছু অঙ্ক দেবো করবে, আর বইয়ে তোমাদের কিছু অঙ্ক করা আছে, করতে দিয়ে আছে, দেখবে প্রয়োগের প্রয়োগ সাথে অঙ্ক একটা করতে দিয়ে আছে, এটা করো, আর এগুলোকে একটু নিজেতে নিজের মতো করে প্র্যাকটিস করো। আজকে ভিডিওটা এই পর্যন্তই রইলো, যদি ভালো লাগে।